পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর আগ্নেয়গিরি রয়েছে ১৩টি। সম্প্রতি মহাকাশ বিষয়ক গবেষণা সংস্থা ইউরোপিয়ান স্পেস এজেন্সি বা ইএসএ তাদের স্যাটেলাইটের মাধ্যমে এই ১৩টি আগ্নেয়গিরির ভিডিও ফুটেজ প্রকাশ করে। সেই সাথে জানান দেয় এগুলো কতটা হুমকি তার আশপাশের মানুষ ও পরিবেশের জন্য। ফয়সাল সরকারের বিশেষ রিপোর্ট। বিশ্বে যে কয়েকটি আগ্নেয়গিরি রয়েছে তার মধ্যে ১৩টিকে সবচেয়ে মারাত্মক ও ধ্বংসাত্মক হিসেবে চিহ্নিত করা হয়েছে। এর মধ্যে ১৩ নম্বরে রয়েছে জাপানের ফুজি পাহাড়ের আগ্নেয়গিরি। ৩৭৭৭ মিটার উঁচু এই পাহাড়টি অবস্থিত জাপানের হংসু দ্বীপে। ১২ নম্বরে আগ্নেয়গিরিটি রয়েছে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে পাহাড় সেন্ট হেলেনে। এটা শনাক্ত হয় ১৯৮০ সালে। বলা হয় যুক্তরাষ্ট্রে সবচেয়ে মারাত্মক ও ধ্বংসাত্মক আগ্নেয়গিরি এটি। ১১ নম্বরে রয়েছে হাওয়াইয়ে অবস্থিত মাওয়ানা লোয়া আগ্নেয়গিরি। এটিও একটি সক্রিয় ভলকানো। ১০ নম্বরে আছে আইসল্যান্ডের ফাগরা ডালসফল ভলকানো বা আগ্নেয়গিরি। ২০২১ সালের মার্চে এটি তার ভয়াবহতা প্রকাশ করে। ৯ নম্বরে রয়েছে রাশিয়ার কামচাটকা পেনিনসুলা আগ্নেয়গিরি। ৪৭৫০ মিটার উচ্চতায় অবস্থিত আগ্নেয়গিরির মুখটি বিশালাকার, যা অর্ধেক আইল্যান্ডের সমান। ৮ নম্বর আগ্নেয়গিরিটি রয়েছে ইতালিতে, তার নাম মাউন্ট ভেসুভিস। ৭ নম্বরটি রয়েছে গুয়েতেমালায়, নাম তার ভলকানো ডি ফুয়েগো। ৬ নম্বরটি ফিলিপাইনে, নাম তার মায়ন। সবুজ ঘেরা পাহাড়ে কয়েকবারই আগুনের লাভা ছড়িয়েছে এই আগ্নেয়গিরিটি। এছাড়াও ৫ নম্বরে রয়েছে চাঁদ দেশের ইমিকোশি। ৪ নম্বরে স্পেনের কোমরি ভিজা। ৩ নম্বরে নিউজিল্যান্ডের মাউন্ট তারানাকি। ২ নম্বরে রয়েছে ইকুয়েডরের গালাপোগাস আইল্যান্ড আগ্নেয়গিরি। ১ নম্বরে রয়েছে ইন্দোনেশিয়ার আনাক ক্রাকাতুয়া আগ্নেয়গিরি। ১৮৮০ সালে এর অগ্ন্যুৎপাতের কারণে কয়েক হাজার মানুষ প্রাণ হারান। ধসে পড়ে আইল্যান্ডের অর্ধেক অংশ। ফয়সাল সরকার, জিটিভি নিউজ।